আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সোল্ডারিং আয়রনে কিভাবে সোল্ডারিং করতে হয়। সো বন্ধুরা, এরকম নরমাল যেগুলো সোল্ডারিং আয়রন আছে এগুলোর মধ্যে যেগুলো বিট ইউজ করা হয় এগুলো হচ্ছে লোহার। এজন্য আমরা সহজে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করতে পারি না, লিড গলাতে পারি না। এটা আমাদের কমন সমস্যা। এটা আমরা সবাই এই সমস্যার মধ্যে পড়ি। আর যারা ইলেকট্রিশিয়ান আছি তারাও এই সমস্যার মধ্যে পড়ি। আর যারা ছোটখাটো কাজ করতে চায় নতুন, তারাও এই সমস্যার মধ্যে পড়ি। তো এই যে এই একটি সোল্ডারিং আয়রন, এখানে সোল্ডারিং হচ্ছে না, সমস্যা হচ্ছে এই যে বিট। এখানে কয়েল ভালো আছে, হিট হচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে, শুধু বিটের কারণেই সোল্ডারিং করা হচ্ছে না। তো অনেক জায়গায় দেখা যায় সার্কিটের মধ্যে সোল্ডারিং করতে চাইলে সরু স্থান একদম সংকীর্ণ, ওইখানে যদি কয়েকবার আয়রন দিয়ে ঘষাঘষি করি তখন ওই স্থানের কার্বন নষ্ট হয়ে যায়, যার ফলে আমাদের এক্সপার্ট আয়রন লাগবে। তো এই যে এটা হচ্ছে নর্মাল দাম, মানে একদম কম 120 টাকার মধ্যেই এই আয়রন গুলো পাওয়া যায়। কিন্তু আপনি যদি এরকম একটি বিট পরিবর্তন করেন তাহলে এই আয়রন আপনি সারা বছর ব্যবহার করলেও কোনো সমস্যা হবে না। তো আমরা যারা টেকনিশিয়ান আছে আমরা সচরাচর এরকম আয়রন গুলো বেশি ব্যবহার করি, কারণ আমাদের সব সময় হিটে রাখতে হয় এজন্য। তো আমরা চাইলে এরকম একটি বিট মার্কেট থেকে ক্রয় করে এখানে লাগাতে পারি। এটা হচ্ছে 60 ওয়াটের একটি আয়রনের বিট। আপনারা যদি বলেন 60 ওয়াটের আয়রনের বিট, তাহলে আপনাদেরকে এরকম একটি বিট দিবে। অথবা এই যে আপনি ভিডিও দেখতেছেন, এই ভিডিওতে আপনি যদি স্ক্রিনশট মেরে রাখেন তখন আপনি এই বিটের ছবি দেখালে ওরা দিয়ে দিবে। তো আমরা তাহলে সোল্ডারিং আয়রনের সমস্যা নিয়ে ভুগতেছি, তো এটা শুধু আপনারা না, আমরা নিজেরাও এটার ভুক্তভোগী। এজন্য আমরা এই যে সোল্ডারিং আয়রনের যেটা বিট আছে, এই বিটের দুই পাশে দুইটি স্ক্রু দিয়ে আছে, আমরা এই দুইটি স্ক্রু খুলে ফেলবো। অবশ্য এখানে একটা কথা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে বিট পরিবর্তন করার সময় কয়েলে যাতে আঘাত না হয় এটা খেয়াল রাখবেন। যদি কয়েলের মধ্যে সমস্যা হয় তাহলে কয়েল সহ পরিবর্তন করতে হবে। এখানে যেটা কয়েল আছে এই কয়েলটি অ্যাভেলেবেল, এটা মার্কেটে পাবেন, এটা সর্বোচ্চ 40 টাকা নিবে। যেটা 60 ওয়াটের 60 ওয়াটের আয়রনের কয়েল বললে আপনাদেরকে দিয়ে দিবে। তো এই যে কয়েল পরিবর্তন করার একটা ভিডিও আমার চ্যানেলে এর আগের বার আপলোড করা আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। এবং সোল্ডারিং আয়রনে তাতালে রাং লাগে না কেন অথবা ঝালাই হয় না কেন, এই সমস্যার বেশিরভাগ প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে আসে, যার কারণে আমরা আয়রন নিয়ে ভিডিও একটু বেশি করার চেষ্টা করি। তো এরকম একটি বিট আপনারা কিনবেন, এই বিটের দাম হচ্ছে মাত্র 70 টাকা। আপনাদের এলাকা অনুযায়ী দাম বেশি আর কম হতে পারে, এটা আপনাদের একান্ত ব্যাপার। আর আপনারা যদি গুলিস্তান অথবা চট্টগ্রাম, রিয়াজউদ্দিন বাজার এরকম কোনো জায়গা থেকে নেন তাহলে আরো কম পাবেন। এটা আপনাদের এলাকা অনুযায়ী দাম ওঠানামা হতে পারে। তো এই যে একটি আয়রনের দাম হচ্ছে মাত্র 120 টাকা, কিন্তু একটি বিটের দাম, শুধু বিটের দাম 70 টাকা, তাহলে প্রায় কাছাকাছি। শুধু একটি বিটের দাম প্রায় আয়রনের দামের কাছাকাছি। কিন্তু আপনি যদি একটি আয়রনে সোল্ডারিং হচ্ছে না আরেকটি আয়রন কিনেন তাহলেও সেম সমস্যা থেকে যাবে, কারণ যেগুলো নর্মাল দামের আয়রন এগুলোতে বিট ব্যবহার করা হয় লোহার, এজন্য লিড সহজে গলে না এবং ওই বিট কালো হয়ে থাকে। এটা সহজেই কি হয় না, সোল্ডারিং করতে পারি না। তো এখানে দেখা যাচ্ছে এটা নতুন, এখানে সামনের অংশটি সাদা দেখা যাচ্ছে, তার মানে এটা হিট হওয়ার পরেও এটা সাদা থেকে যাবে, এটা কালো হবে না। আর আয়রন ব্যবহারের আরেকটা নিয়ম হচ্ছে আপনারা আয়রন দিয়ে রাবার, প্লাস্টিক এগুলি কিছু পোড়াবেন না। যদি আপনি রাবার, প্লাস্টিক এরকম কিছু পোড়ান তাহলে আয়রনের যেটা সামনের ভালো সাইড আছে ওইটা নষ্ট হয়ে যাবে। ওইটা যদি একবার, দুইবার, তিনবার কালো হয়ে যায় তাহলে পরবর্তীতে আপনার আয়রনটি আর সঠিকভাবে কাজ করবে না। আবার আরেকটি কথা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনারা যে লিড ব্যবহার করতেছেন, যদি আপনি প্রয়োজন মনে করেন এই লিড গুলো পরিবর্তন করে দেখতে পারেন। বেশি নিতে হবে না, অল্পটুকু নিয়ে আপনারা পরিবর্তন করে দেখতে পারেন। যদি লিড পরিবর্তন করার ফলে ভালো হয় তাহলে বিট পরিবর্তন করার দরকার নেই। তো এখানে আমার কাছে দুই রকম লিড আছে, এটা হচ্ছে একরকম আর এটা ভিন্ন রকম। এর মধ্যে এটার চেয়ে এটা ভালো। এটা যারা মোবাইল
সার্ভিসিং করে তারা ব্যবহার করে, এবং এই রকমের মধ্যেও ভালো আছে, কিন্তু এটা 2 নাম্বার। তো এখানের যেগুলো লিড আছে এগুলো চেনার উপায় হচ্ছে আপনারা আপনারা বলবেন যে ভালো মানের যেগুলো লিড আছে এগুলো দেওয়ার জন্য, তখন আপনারা ভালো মানের লিড পেয়ে যাবেন। আবার আরেকটি কথা, যেগুলো 2 নাম্বার লিড এগুলো দামে কম হয়। তো এখন আমি আয়রনের বিট পরিবর্তন করেছি। আয়রনের বিট পরিবর্তন করার পরে আপনাদেরকে হিট করে দেখিয়ে দিচ্ছি সোল্ডারিং হচ্ছে কিনা। এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো বন্ধুরা দেখেন, এখন আমার যে আয়রন এটা হিট হয়ে গেছে পুরোপুরি। অবশ্য আপনারা আয়রন ব্যবহার করার জন্য যে জায়গাটা নির্বাচন করবেন ওই জায়গায় যাতে অন্য কোনো কিছু না থাকে এটা খেয়াল রাখবেন। আর 220 ভোল্ট কারেন্ট অবশ্য লাগবে। তো বিট পরিবর্তন করার পরে দেখেন এই যে এটা হচ্ছে লিড, এটা সাথে সাথে গলে যাচ্ছে দেখেন। তো যে জায়গায় আমার লিড সাথে সাথে গলে যাচ্ছে, এটা কোনো যদি তার ব্যবহার করি তাহলে সাথে সাথে ওই তারের মধ্যে সোল্ডারিং হয়ে যাবে। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে সোল্ডারিং আয়রন আছে এটার মাথা দেখেন একদম সামনের অংশ সাদা হয়ে আছে। সাদা হয়ে থাকার কারণে লিড লাগানোর সাথে সাথে এখানে লিড লেগে যাবে। এটা আপনি যদি রাবার অথবা প্লাস্টিকে না পোড়ান তাহলে এটা সারা বছর এভাবে থেকে যাবে। তো এরপরে আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি ভালো মানের রজন ভালো মানের লিড ব্যবহার করেন তাহলে আপনি পুরোপুরি ফলাফলটি পাবেন। এর মধ্যে অনেকে বলে একটি আয়রনের দাম 120 টাকা, কিন্তু একটি বিটের দাম 70 টাকা। এটা কিভাবে হয়? আসলে আপনি যদি আয়রনের কয়েল কেটে যায় তাহলে কয়েল এক্সট্রা পাবেন। এরপরে যে বিট আছে এই বিট যদি একবার পরিবর্তন করেন, রাবার অথবা প্লাস্টিকে না পড়ান তাহলে এটা 4-5 বছরে কিছু হবে না। এর আগে যেটা বিট ছিল এটা আমি পাল্টিয়েছিলাম প্রায় 3 থেকে 4 বছর আগে। দেখেন এটা প্লাস্টিকে পোড়ানোর কারণে নষ্ট হয়ে গেছে, না হয় এটা এখনো ভালো আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমার ভিডিওগুলো প্লে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।